চিংড়ি মাছ আছে, কাঁকড়া আছে, বাটা মাছ আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চায়না রিং জাল দিয়ে মাছ ধরা দেখাবো। তো বন্ধুরা, ফুল ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এখনকার এই দিনগুলোতে চায়না রিং জালগুলোতে বেশি পরিমাণে মাছ পাওয়া যায়। চায়নার এমন একটি জাল উৎপাদন করছে যে জাল থেকে সাপ, কুচা, মাছ কোনো প্রকারে কোনো কিছুই ওই জালের সামনে থেকে হাঁটতে পারতেছে না। তো বন্ধুরা, ফুল ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, জালটার এক প্রান্ত উঠানোর সাথে সাথে দেখা যেতেছে যে অনেক মাছের নড়াচড়া। তো বিশেষ করে একটি কুচাও দেখা গেছে, সাথে আরও অনেক প্রকারের মাছও আছে। তো বন্ধুরা, বিশেষ করে এইসব স্থানগুলোতে চিংড়ি মাছ বেশি পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা এখন ক্যামেরায় দেখতেই পারতেছেন যে চিংড়ি মাছ আছে, বাটা মাছ আছে এবং কি একটা কুচ্চাও আছে বড় সাইজের। তো বিশেষ করে এই জালগুলোতে সব সময় এই কুচ্চা পাওয়া যায়। তো বন্ধুরা, অন্যান্য মাছের তুলনায় চিংড়ি মাছগুলো বেশি আর অন্যান্য মাছগুলো খুবই কম। তো বন্ধুরা, এখন আমরা মাছগুলো পাতিলের ভিতরে ঢালবো আর ঢালার পরে দেখবো যে কি কি মাছ আছে। তো বন্ধুরা, কুচ্চা আছে, চিংড়ি মাছ আছে, কাঁকড়া আছে, বাটা মাছ আছে, মাছ। এই একটু আগে আপনাকে বললাম যে কোনো প্রকারের কোনো মাছে এই জালের সামনে থেকে বাঁচতে পারে না। তো বন্ধুরা, আমরা জালের এক প্রান্ত থেকে এই মাছগুলো পাইছি। এখানে প্রায় 1 কেজির বেশি হবে চিংড়ি মাছ। তো আমরা এখন জালের আর এক প্রান্তে যাই দেখবো যে ওই প্রান্তে কি কি মাছ আছে। তো দর্শক, আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে যে আমাদের এই ধরনের মাছ ধরা ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন আগামী দিনের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই প্রান্তে বড় সাইজের একটি ব্যাঙ দেখা গেছে। একটু আগে আমি আপনাদেরকে বললাম যে চায়না এই রিং জাল থেকে কোনো কিছুই বাঁচতে পারে না। বিশেষ করে একটা ব্যাঙ ঢুকছে, তাও মারা গেছে। প্রচুর পরিমাণে কাঁকড়া আছে জালের ভিতরে। তো বন্ধুরা, এই প্রান্তেও মোটামুটি ভালো কিছু মাছ দেখা যাইতেছে, আর বিশেষ করে সবই চিংড়ি মাছ। অন্যান্য মাছের তুলনায় চিংড়ি মাছগুলো বেশি পড়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন আগামী দিনের এই ধরনের মাছ ধরা ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।